হ্যালো গাইস, আমি আর আমার আনোয়ার ভাতিজা সকাল সকাল চলে এসেছি অফিস টাইমে। সকালে এত ঠান্ডা, এত শীত, গ্রামের শীত শেষ আর ঢাকা শীত শুরু। এত ঠান্ডার ভিতরে আমরা কষ্ট করে অফিস যাচ্ছি। কত শীত! বলতে বলতে আমাদের গাড়ি চলে আসছে। এখন আমরা এই গাড়িতে চড়বো। বসুমতী, আমাদের জন্য এই গাড়ি আসছে। আমরা গাড়িতে উঠবো আর আমাদের অফিসে গিয়ে নামিয়ে দিবে। তো সবাই ভালো থাকুক।